সো হে গাইস, কেমন আছো তোমরা সবাই? আমি হচ্ছি তোমরা ভাবছো আমি কে হঠাৎ করে। আমি হচ্ছি স্যানোরিটার ভাই। ওয়েলকাম টু ইয়োর স্যানোরিটা ব্লগস চ্যানেল। তো আজকে আমি আমার দিদির ওপর একটা প্র্যাঙ্ক ভিডিও শ্যুট করছি। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। ওটা হবে হচ্ছে বিশাল ফানি একটা প্র্যাঙ্ক। আমি এটা ইউজ করছি আর একটা ফোন ইউজ করবো, যেহেতু এটাতে লাগিয়ে বেড়াতে হবে, সেই কারণে চলো। দিদি মেয়েকে খাওয়াচ্ছে, মেয়েকে খাইয়ে হয়তো চলে আসবে, তো তখন আমাকে প্র্যাঙ্কটা করতে হবে। তো দেখো কতদূর সাকসেসফুল করতে পারি কিনা। এটা আমার ফার্স্ট প্র্যাঙ্ক ভিডিও, জানি না কি হবে। তো সঙ্গে থাকো, দেখতে থাকো তোমাদের এই চ্যানেলে। আর গায়ে যেটা হচ্ছে গ্যাঁদাল পাতার রস, গ্যাঁদাল পাতার রস না হলে তো গন্ধটা বেরোবে না। তো দেখতে থাকো। এখনো জানো না তোমরা কি প্র্যাঙ্ক হচ্ছে, তো দেখতে থাকো। তো গাইজ লোকেদের মানে ক্যামেরাটা লোকানোর জন্য আমি আমার গেঞ্জিটা নিচ্ছি, ব্যবহার করছি। তো চলো। ডান। দিদি এখনো আসেনি, দিদি আসছে। এই মেয়েকে, এই বাসনের আওয়াজ পাচ্ছি গাইজ। টাটা টাটা টাটা। কি জানি তোর ফোন কোথায়? তোর ফোন তুই আর খুঁজে পাবি না। এত শোয়া কি ভাল লাগবে। তোর কি পাদ হয় না? আমার তোর মতো এরকম কি সবার চোখে আমি পাত দিই নাকি? আমি হেগে আসি। কি হলো? বন্ধ কি বিচ্ছিরি গন্ধ রে তুই খাবে? হাগিস না নাকি রে সকালবেলা তুই? কি হলোটা কি? তুই কি হাগিস না? পাত দিতে দিতে হাসছে। পেট খারাপ হয়েছে নাকি তোর? কোথায় বাবা? পেটে কোনো আমি তো শুতে এসছি ভাই, এরকম কেন বলতো? পাত পাত দিয়ে তুই হাগিসনি সকালে? না। ইস, তোর লাড্ডুটা ফেটে যাচ্ছে। ইস, কি সব কথা। আহ, 10 মানে 100 বার ধরে কি পাত দিতে হয়? কি করবো পাত হলে? আমাকে একটু শুতে দে। আচ্ছা শো, আমি আর কিছু বলবো না, শো। আচ্ছা পাত পেলে আমি আটকে দেবো। একটা মানুষের এত পাদ হয়? একটা মানুষের মানে এতবার পাদ হয় কারণ? কি করবো? আরে আরে, কি হলো ওটা? কি খুব ভাঙ, আমি এটা থাকবো না বাল। শুতে এসছি আমি, এখানে তো পাদের গন্ধ ঢুকতে আসেনি। উড়ি বাড়ি। হ্যাঁ, আমি চলে যাবো। এই না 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 না, এই দাঁড়া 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 দাঁড়া। এই দেখ ক্যামেরা, ওই দেখ ক্যামেরা, নিচু হ। এটা একটা প্র্যাঙ্ক ছিল। আর এই দেখ গ্যাঁদাল পাতার রস, ওটার গন্ধ। আর এই দেখ ব্লুটুথ, এটাতে কানের আওয়াজ হচ্ছিল, বুঝলি? এরকম বিচ্ছিরি আমি না সন্দেহ করছি এরকম আওয়াজ হচ্ছে বারে বারে, ব্যাপারটা কি?
আর অ্যাকচুয়ালি গ্যাদল পাতার রসটা দিয়ে মানে বেশি গন্ধটা মানে ভাবছিলাম তোর হয়তো চ্যানেলেরই ভিডিও হচ্ছে। ও আমার চ্যানেলে আমাকেই সত্যি এখনো মানে গন্ধটা যায়নি গ্যাদল পাতার গ্যাস বাবা। তো আয় সামনে সামনে। তো গাইস দেখলে আমার দিদি পুরোপুরি প্র্যাঙ্ক হয়ে গেছে, আর এই দেখ এই গেঞ্জিটা দিয়ে আটকানো ছিল। এখন ওর গন্ধ যায়নি গাইস। আরে গ্যাদল পাতার গন্ধ না আমি ওইটার গন্ধটা পেয়ে ভাবছি কি সত্যি কি এতবার পাত দিচ্ছে এত বেশি। কি বাজে প্র্যাঙ্ক হয়েছে ওর উপরে। তো প্র্যাঙ্কটা হয়ে কেমন লাগছে? মানে পাদের প্র্যাঙ্ক কেউ করেনি মনে হয়, আমি জানি না, হয়তো সার্চ করলে পাওয়া যাবে। কিন্তু আমিও আমাদের মানে এই ভিডিওর চত্বরে আমি ফার্স্ট করলাম, আর আমি ফার্স্ট প্র্যাঙ্ক ভিডিও করছি, এটাই সাকসেসফুল। তো গাইস টাটা, তোমরা লাইক শেয়ার। দিদি রেগে গেছে, দিদিকে এই দাঁড়া, দিদি রেগে গেছে, দিদিকে সামলাতে হবে। তো তোমরা সবাই স্যানোরিটা ব্লগসকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, এবং কমেন্ট করে দিও। হ্যাঁ, কমেন্ট করে জানিও কেমন লাগলো তোমাদের প্র্যাঙ্কটা। আরো প্র্যাঙ্ক চাইলে মেয়েটা একটু ছোট বলে সময় দিতে পারি না। ও বাপের বাড়ি থেকে আরেক বাপের বাড়ি এসছে এখন, ওই জন্য হেলায় হারাচ্ছে। ওর মেয়ে ওর কাছে থাকে না, অন্য লোকের কাছে রয়েছে। অবস্থা তো বাই বাই বাই। হ্যাঁ টাটা। লাইক করো, শেয়ার করো, না হলে